আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা খুব সুন্দর হবে, কারণ আজকে আমি দেখাবো যে আপনারা দেশি পুঁটি এবং বড় শ্যারল পুঁটি খুব সহজেই এই টোপ দিয়ে ধরতে পারবেন। আজকে এই টোপটা আমি তৈরি করব। দেশি পুঁটি এবং শ্যারল পুঁটি ধরতে পারবেন যে কোনো নদী থেকে, যে কোনো খালে থেকে। আপনার খুব সহজেই এই টোপ দিয়ে আপনারা মাছ শিকার করতে পারবেন। তো বন্ধুরা, আমি কি কি নিয়েছি তা অবশ্যই আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিও দেখতে থাকুন। আর ভিডিও টানলে কিন্তু কিছুই বুঝবেন না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি দেখাই কি কি নিয়েছি আমি। তো বন্ধুরা, প্রথমে আপনাকে প্রথমে একটা রুটি নিয়ে নেবেন আপনারা। এই রুটিটা আপনার দোকান থেকে কিনবেন, মাত্র 5 টাকা দাম। এই রুটি কিনে নিয়ে এসে যে উপরের কালো যে আবরণগুলো আছে না, এগুলো তুলে ফেলতে হবে আপনাকে। এই যে দেখুন, এইভাবে উঠাবেন, আমি যেভাবে উঠাই দেখেন, আমার মতো করে আপনারা উঠাবেন। খুব সহজে কিন্তু উঠে গেল, দেখতে পারলেন আপনারা। তারপরে এই সাইডগুলো একটু হালকা হালকা করে এরকম করলে পরে উঠে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন। এই উপরের এই কালো আবরণগুলো তোলা হয়ে গেলে পরে আপনারা এটা সুন্দর করে আপনারা এরকম ভুজরি করে নেবেন। একবারে এরকমভাবে ভুজরি করে নেবেন। এই যে দেখুন, এরকম করে নেবেন, একবারে সুন্দর ফিনিশিং করে নেবেন। যে দেখুন, আমি যেভাবে আপনি ফিনিশিং করতেছি আপনারা ওইভাবে সেম ভাবে করে নেবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। আরও করলে আরও হবে, তো আপনারা যত করবেন তত ফিনিশিং হবে। তো এরকম ফিনিশিং করার পরে এই যে দেখুন, এখানে অল্প একটু আমি রোলার ময়দা নিয়েছি। রোলার ময়দা এই কারণে নিচ্ছি, জানি এই জিনিসটা খুব আটা আটা হয়, এর জন্য রোলার ময়দা নিয়েছি। আর বড়শির সাথে আটকে থাকবে খুব সুন্দরভাবে, রোলার ময়দা এই কারণে দিচ্ছি। এই যে দেখুন, বেশি দিতে হবে না, অল্প দিলে হবে। বেশি দিলে আবার বেশি রাবাট হয়ে যায় আর কি। বেশি দিবেন না, আপনারা অল্প দিবেন। তো এই রোলার ময়দা আমি কিছু দিয়ে মিক্সার করে নিলাম। এই যে দেখুন, এইভাবে আপনারা সুন্দর করে মিক্সার করে নেবেন। তো বন্ধুরা, রোলার ময়দার পরে এটা কি আপনারা হয়তো অনেকে জানতে চাচ্ছেন। তো এটা আপনার মুরগির খাওয়ার যে ফিট আছে না, ওই ফিট, মুরগির খাওয়ার ফিটই লাগবে কিন্তু। এই ফিট আপনি যে কোনো ভুষির দোকান থেকে কিনে নিতে পারবেন, 10 টাকার ফিট কিনলেই অনেক দিয়ে দেয়। তো এই ফিট আপনি নিয়ে এই যে এর ভিতরে নিয়ে গুঁড়া করতে হবে। এই যে দেখুন, আমি দেখেন গুঁড়া করি, এই যেভাবে দিবেন আপনারা। এই যে হয়ে গেছে, আর দিতে হবে না, দিয়ে এরকম করে সুন্দর করে গুঁড়া করে নেবেন আপনারা। এই যে দেখুন, যেভাবে গুঁড়া করতেছি, আপনারা চাইলে আগে পাটায় বেটেও নিতে পারবেন, তাহলে গুঁড়া হয়ে যাবে। আর এরকম জিনিস যদি কারো থাকে তাহলে খুব সহজেই করতে পারবেন নিজে নিজেই। তো বন্ধুরা, যতই আপনারা এরকম করবেন তত সুন্দর ফিনিশিং হবে। যে দেখুন, আমি কত সুন্দর ফিনিশিং করে নিয়েছি। আপনারা এরকমভাবে করতে থাকবেন। আমি কিন্তু একবারে আপনাদের সামনে করে দেখাচ্ছি, মানে আপনাদের জিনিসটা তৈরি করতে সুবিধা হয়। তো দেখুন, এই যে আমি গুঁড়ো করে নিচ্ছি, এখানে ঢেলে দিলাম। তো বন্ধুরা, এটা ঢেলে দেওয়ার পরে সুন্দর করে মিক্সার করে নেবেন আপনারা। এই যে দেখুন,
এটা মিক্সার করার পরে এই যে দেখুন, এটা সেই ঘি। আর ঘি এমন একটা জিনিস যে কোনো টোপের সাথে আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। একটু ঘি দিয়ে দিতে হবে আপনাকে। এই যে দেখুন, ঘি দেবেন অল্প একটু। ঘি অল্প দিলে অনেক সেন্ট বের হয়। তো ঘিটা দেওয়ার পরে এভাবে ডলে নেবেন। এরকম আর সুন্দর করে ফিনিশিং করে নেবেন। নাড়াচাড়া করার পরে এই যে বন্ধুরা, হালকা একটু পানি দিবেন। পানি বেশি দিবেন না, আগেই অল্প অল্প করে দিবেন। বেশি পানি দিলে আবার নরম হয়ে গেলে পারা হয় না। এই যে দেখুন, আমি যেভাবে মানে তৈরি করতেছি সেমভাবে আপনারাও তৈরি করবেন ইনশাল্লাহ। দেশি পুঁটি, শেরল পুঁটি খুব সহজে এই টোপ দিয়ে আপনারা শিকার করতে পারবেন। এটা আপনার বিল হোক, নদী হোক, খাল হোক, যেখানেই হোক, ছোট চুলা হোক, যদি শেরল পুঁটি থাকে, দেশি পুঁটি তো থাকেই, দেশি পুঁটি তো ধরবেই, বড় পুঁটি থাকলেও ধরতে পারবেন এই টোপ দিয়ে খুব সহজেই। কারণ টোপটি খুব সুন্দর করে তৈরি করতেছি আমি, আর এটা খুব কার্যকারিতা টোপ। এই দেখতে পারতেছেন, দেখেন এই যে হয়ে গেল। আর অল্প একটু পানি দেবো, সামান্য একটু, বেশিও না, বেশি দিলে আবার হবে না। আর দিতে হবে না, ওই টোপটাই যথেষ্ট। বন্ধুরা দেখুন, পারফেক্ট একবারে টোপটা তৈরি করছি, একবারে পারফেক্ট হয়েছে। দেখছেন তো, এত আঠা হয়েছে যে ওই থালের গোনার সাথে উঠে আসতেছে। এই যে দেখুন, আর যদিও হঠাৎ করে পানি বেশি পড়ে যায়, হালকা একটু রোলার ময়দা দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এই যে দেখুন, যত ছানবেন তত ফিনিশিং হবে। তো বন্ধুরা দেখুন, এখন তো খুব সহজেই টোপটা তৈরি করে দেখালাম। আপনারা বাসায় তৈরি করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা এই দেখুন, টোপটা তৈরি হয়ে গেছে। আপনারা এখন অল্প করে নেবেন। এই যে দেখুন, হালকা করে নেবেন আর বড়শিতে দিবেন। দেখুন কত সুন্দর টোপ তৈরি হয়ে গেছে। আপনারা যে কোনো নদীতে, খালে, বিলে, যে কোনো জায়গায় আপনারা খুব সহজেই দেশি পুঁটি, শেরল পুঁটি খুব সহজে শিকার করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিও শেয়ার করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।